যুদ্ধে দ্রুপদ রাজার মৃত্যু। মুনি বলে, অনন্তর সুনহ রাজন, প্রভাতে আইল সবে হয়ে এক মন। সংসপ্তকে চলে যান কৃষ্ণ ধনঞ্জয়, দুই সৈন্যে কোলাহল হইল প্রলয়। মহাকোপে যোদ্ধাগণ করে সমর, বাণ বৃষ্টি করে যেন বর্ষে জলধর। ভীম দুর্যোধনে যুদ্ধ হয় ঘোরতর, সাত্যকী সহিত কর্ণ করে সমর। দ্রোণের সহিত যুঝে পাঞ্চাল নন্দন, বিরাট সহিত সোম দত্ত করে রণ। সহদেব শকুনি করে ঘোর রণ, নকুলের সহ যুদ্ধ করে দুঃশাসন। ভগদত্ত সহ যুঝে পাঞ্চাল রাজন, যুধিষ্ঠির সহ মদ্রপতি করে রণ। শিখণ্ডী সহিত যুঝে দ্রোণের নন্দন, সমানে সমানে হয় ঘোর মহারণ। প্রলয় কালেতে যেন মেঘের গর্জন, সেই মতো যোদ্ধাগণ করে তর্জন। কৃপাচার্য সহ জরাসন্ধের তনয়, কৃতবর্মা চেকি টানে মহাযুদ্ধ হয়। কাশীরাজ সহ যুঝে সুমন্ত নৃপতি, শতানিক করে যুদ্ধ পৌরব সংহতি। হেন মতে যুদ্ধ করে সব যোদ্ধাগণ, মহাকোপে করে সবে অস্ত্র বরিশন। ভীমসনে গদা যুদ্ধ করে দুর্যোধন, অদ্ভুত দেখিয়া সবে চমকিত মন। নকুলেতে দুঃশাসনে হয় মহারণ, কোপে দোহাকারে দোহে করে প্রহরণ। সন্ধান পুরিয়া বীর মদ্রসুতা সুত, দুঃশাসন অঙ্গে বাণ মারিল বহুত। কবচ ভেদিয়া অঙ্গে করিল প্রবেশ, শোণিত পরয়ে অঙ্গে প্রাণ মাত্র শেষ। অজ্ঞান হইয়া বীর রথের উপর, খসিয়া পড়িল হাত হইতে ধনুস্বর। তবে কতক্ষণে বীর পাইয়া চেতন, ধনু ধরে দুঃশাসন এরে অস্ত্রগণ। দুই জনে বাণ এরে দোহে ধনুর্ধর, দোহাকার বাণে দোহে হইল জর্জর। তবে কোপে নকুল এরিল দুই বাণ, রথধ্বজ কাটিয়া করিল খান খান। আর দুই বাণ বীর এরে আচম্বিতে, সারথীর মাথা কাটি পড়িল ভূমিতে। সারথি পড়িল, রথ হইল অচল, দেখি ভয়ে দুঃশাসন হইল বিকল। রথ ছাড়ি দুঃশাসন বেগে পলাইল, দেখি যত যোদ্ধাগণ হাসিতে লাগিল। ভগদত্ত সহ যুঝে পাঞ্চাল ঈশ্বর, বাণ বৃষ্টি পরস্পর দোহার উপর। পর্বত আকার হস্তে করি আরোহণ, দ্রুপদ সহিত যুঝে নরক নন্দন। প্রাণপণে দিব্য অস্ত্র এরিল দ্রুপদ, কাটি পড়ে ভগদত্ত যেন তৃণবৎ। বাণ ব্যর্থ দেখি তবে পাঞ্চাল ঈশ্বর, ভগদত্তে প্রহারিল তীক্ষ্ণ পঞ্চস্বর। কবচ ভেদিয়া বাণ অঙ্গে প্রবেশিল, ভগদত্ত অঙ্গ হতে শোণিত বহিল। স্থির হয়ে ভগদত্ত পুরিল সন্ধান, দ্রুপদের ধনু কাটি করে দুই খান। শীঘ্র গতি ভগদত্ত এরি দুই বাণ, সারথি তুরঙ্গ কাটি পারে ততক্ষণ। অর্ধচন্দ্র এরে ভগদত্ত নৃপবর, দুই খান করি কাটে পাঞ্চাল ঈশ্বর। তারপরে ভগদত্ত পঞ্চদশ বাণে মারিল পাঞ্চাল রাজে বিশিষ্ট সন্ধানে। দ্রুপদ পড়িল দেখি রাজা যুধিষ্ঠির, মহাশোকে হইলেন নিতান্ত অস্থির। হাহাকার শব্দ করে যত সেনাগণ, পিতৃশোকে ধৃষ্টদ্যুম্ন হইল অচেতন। আনন্দিত কুরু সৈন্য ছাড়ে সিংহনাদ, পাণ্ডবের দলে বড় হইল বিষাদ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।